আজকে আমরা একটি নরমাল ট্রিমার নিয়ে কাজ করব। এটি মূলত সুইচে কাজ করে না। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি সেট করার অপশন আছে। আমি একটি 1.2 ভোল্টের একটি ব্যাটারি নিয়েছি। এটা মূলত নতুন ব্যাটারি। আমাদের যে পুরাতন ব্যাটারিটা ছিল ওটা মনে হইতেছে নষ্ট, এর জন্য আমি এটা ইউজ করে দেখব এটা কাজ করে কিনা। দেখতেছেন কাজ করতেছে না। ব্যাটারিতে ভোল্ট মেপে দেখেছি, ব্যাটারিতে ভোল্টেজ আছে, সুতরাং আমাদের ট্রিমারটিতে সমস্যা। তাহলে চলুন আজকে আমরা ট্রিমারটি খুলে ঠিক করে দেখাই। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের এটি কাজে লাগতে পারে। এখানে দেখতে পারতেছেন কোথাও কোনো স্ক্রু নেই। তো আমরা সর্বপ্রথম সামনের সাইডটা খোলার চেষ্টা করব। হালকা চাপ দেওয়াতেই খুলে গেছে। এখন এর ভিতরে স্প্রিং, ব্লেড এগুলো অনেক কিছু আছে, এগুলো সাবধানে খুলবেন। যদি এটা নিয়ে আপনারা আগে এটির বিষয়ে আপনারা যদি জানেন, এটির ভিতরে যে স্প্রিং আছে এটি খুললে লাগাতে গেলে একটু কষ্ট হয়। তবে যদি আপনি এটা সম্বন্ধে জানেন তাহলে এটা খুলবেন অথবা এই অবস্থায় রেখে দিবেন। আমি পরে একটি ভিডিওতে এটা কিভাবে খুলে এবং কিভাবে লাগাই এটি নিয়ে একটি ভিডিও বানাবো। তো এখানে দেখতে পারতেছেন দুইটা স্ক্রু আছে। এটার পরে এটা আস্তে আস্তে চাপ দিলে এটা খুলে যায়। এখন এটিও আস্তে আস্তে খুলে ফেলতে হবে। এখানে একটি স্প্রিং আছে, একটু সাবধানে সহকারে খুলতে হবে। এটি সম্পূর্ণ পার্ট খুলে গেল। এটা দেখতে পারতেছেন একটি সুইচ, আর এখানে একটা স্প্রিং আছে। তো আমরা দেখতে পারতেছি এখানে এখানে স্পার্ক হয়ে আছে। সম্ভবত এর জন্য এটা কাজ করতেছে না। তো আমরা ব্যাটারি লাগিয়ে চেক করে দেখব। এটা যেহেতু সুইচ, সুতরাং সন্ধে শর্ট করে দেখব যে আদৌ মোটরের কাজ করে কিনা। দেখতে পারতেছেন মোটর কাজ করতেছে, সুতরাং আমাদের এটা পরিষ্কার করে দিলেই আমাদের ট্রিমারটি কাজ করতে শুরু করবে। তাহলে চলুন এটা আমরা পরিষ্কার করে দেখি। আমি এটা পরিষ্কার করার জন্য আমার ইন্ডিকেটরটি ইউজ করতেছি। আপনারা চাইলে সিরিজ কাগজ ইউজ করতে পারেন। ঘষার সময় একটু খেয়াল রাখবেন যেন ঘষতে আমাদের বোর্ডের সাথে যে প্রিন্টটি আছে এই প্রিন্টটি যেন উঠে না যায়। তো দেখতে পারতেছেন এখানে আবার চেক করে নিই। আমাদের এটা কাজ করতেছে, তো আমরা এটা লাগিয়ে দেখব যে কাজ করে কিনা।
দেখতে পারতেছেন এখন কাজ হইতেছে। তো সুতরাং আমাদের ফিটিংসের পালা। এখন সব কিছু ফিটিংস করব। এটাকে খেয়াল করে দেখবেন আমরা কিভাবে লাগাই। চাপ দিলেই লেগে গেল। এখন চার্জিংটা চেক করে দেখলে যদি চার্জ হয় তাহলে আমাদের ট্রিমারটি এখন কমপ্লিট।